আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও আপনাদের মাঝে প্রতিদিনকার মতো হাজির হলাম আমার কোয়েল পাখির খামারের ভিডিও নিয়ে। এগুলা সম্পূর্ণ জাপানি জাতের রানিং ডিম পাড়া কোয়েল পাখিগুলা বেশ কিছুদিন যাবত ডিম দেওয়া শুরু করেছে। রানিং ডিম পাড়া কোয়েল পাখি বিক্রি করা হয় খাবার জন্য এবং পালার জন্য। রানিং ডিম পাড়া কোয়েল পাখি বিক্রি করা হয় 50 টাকা পিস, অর্থাৎ 100 টাকা জোড়া। 8টায় 1 কেজি হয়। 1 কেজি ভাও বিক্রি করা হয়। কেজি ভাও নিলে 1 কেজির দাম 400 টাকা। তাই যারা কোয়েল পাখি নেবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার খামারের ঠিকানা নাজিরপুর, গুরদাসপুর, নাটোর। আর মাত্র 70 থেকে 80টি পাখি আছে। তাই যারা নেবেন তারা আমার সাথে যোগাযোগ করে পাখি নিতে পারেন। এই পাখিগুলো রানিং ডিম পাড়া জাপানি জাতের কোয়েল পাখি। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন এবং যাদের কোয়েল পাখি প্রয়োজন তারা